স্ট্রেঞ্জার কোম্পানি SPB3K অ্যাম্প্লিফায়ারটি খারাপ আছে। তো বন্ধুরা, যে প্রবলেমটা আছে আমি অন করছি অ্যাম্প্লিফায়ারটি, আপনারা দেখুন। অ্যাম্প্লিফায়ারটি অন হয়ে গেছে। তো আমি দুটো চ্যানেলের ভলিউমটা বাড়াচ্ছি। প্রথমে আমি এই চ্যানেলের ভলিউমটা বাড়াচ্ছি, দেখুন। একজনে ছবি আঁকে এক মনে ঠিক আছে, আরেকজনে বসে বসে রং মাখে। চ্যানেল বিটা বাড়াচ্ছি, দেখুন। দেখুন চ্যানেল এর পিক লাইটটা কম জ্বলছে আর চ্যানেল বিটা দেখুন বেশি জ্বলছে। তো চ্যানেল এর সাউন্ড ঠিক আছে, চ্যানেল বির সাউন্ড অনেকটা কম। তো দেখুন বন্ধুরা কীভাবে অ্যাম্প্লিফায়ারটিকে ঠিক করা যায়। আমি এই প্রবলেম আরও আগে একবার ভিডিও করে দিয়েছি, আবার আমি একবার দুটো সমান ভলিউম দেওয়া আছে, দেখুন সমান ভলিউম দেওয়া আছে। একটাতে পিক লাইট দেখুন খুব জোরে হচ্ছে, আরেকটাতে কম হচ্ছে। তো আমি এখন অ্যাম্প্লিফায়ারটিকে বন্ধ করে দেব। দেখুন অ্যাম্প্লিফায়ারটি প্রচুর নোংরা হয়ে আছে, প্রচুর ধুলোতে ভর্তি আছে। আমি অ্যাম্প্লিফায়ারটিকে আগে পরিষ্কার করে নেব, তারপরে আমি অ্যাম্প্লিফায়ারটি কাজ করব। তো আমি অ্যাম্প্লিফায়ারটি এখন বন্ধ করে দিচ্ছি। অ্যাম্প্লিফায়ারটিতে প্রচুর নোংরা আছে, আমি অ্যাম্প্লিফায়ারটিকে আগে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাম্প্লিফায়ারটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি প্রথমে এই যে দুটো ভলিউম আছে, ভলিউম দুটোর মধ্যে একটু প্রবলেম আছে। তো প্রথমে আমি ভলিউম দুটোকে চেঞ্জ করব। তো ভলিউম দুটোকে আমি প্রথমে চেঞ্জ করে দেবো, তো দেখতে থাকুন। ভলিউম দুটো আমি নিয়ে নিয়েছি। এই ভলিউম দুটোর মান আছে B10K। তো এই ভলিউম দুটো আমি লাগিয়ে নিচ্ছি।
ভলিউম দুটো খারাপ ছিল, আমি চেঞ্জ করে দিয়েছি, ডিস্টার্ব ছিল। তো বন্ধুরা এই যে ট্যাপিং পয়েন্টগুলো আছে, এই পয়েন্টটাকে ডিস্টার্ব করছে। তো এই যে ট্যাপিং পয়েন্টটা আমি এখানে ডাইরেক্ট কানেকশান করে দেবো। এটাও ডিস্টার্ব আছে, তো এটা আমি ডাইরেক্ট এখানে কানেকশান করে দিচ্ছি। এই পয়েন্টগুলোকে আমি কেটে নেব, কেটে ডাইরেক্ট এখানে কানেকশানটা করে দেবো। তো আমি কেটে নিচ্ছি। ডাইরেক্ট কানেকশানটা করে দিয়েছি। এখন এই বোর্ডটাকে একটু চেক করে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা রেজিস্ট্যান্স মারা আছে বাইরে, দেখছেন একটা রেজিস্ট্যান্স মারা আছে। তো এই রেজিস্ট্যান্সটা 3.3 রেজিস্ট্যান্স আছে। এটা মারা হয়েছে যে সাইডে সাউন্ড কম আছে, সাউন্ডটাকে বাড়ানোর জন্য এটা এই রেজিস্ট্যান্সটিকে লাগানো হয়েছে। তো এই রেজিস্ট্যান্সটিকে আমি খুলে দেব। আর এখানেও দেখুন, এখানেও একটা রেজিস্ট্যান্স লাগানো হয়ে আছে। এই দেখুন, একটা রেজিস্ট্যান্স আছে, তার উপরে আরেকটা রেজিস্ট্যান্স লাগানো হয়েছে। এই দুটোকেও ওই সাউন্ডকে বাড়ানোর জন্য লাগানো হয়েছে। তো আমি এই দুটো রেজিস্ট্যান্সকে আমি খুলে দেব, খুলে আমি অ্যাম্প্লিফায়ারটিকে চেক করব। তো আমি এই দুটাকে খুলে দিচ্ছি।
এই দেখুন রেজিস্ট্যান্সটা আমি খুলে দিয়েছি। রেজিস্ট্যান্সটা আছে 3.3K, এটা আমি খুলে দিলাম। আর দেখুন এখানেও একটা লাগানো হয়ে আছে, এটাকেও আমি খুলে দিচ্ছি। এই রেজিস্ট্যান্সটাও আমি খুলে দিলাম। এই রেজিস্ট্যান্সটা আছে 560 ওহমস, তো এটাকেও আমি খুলে দিলাম। আমি এখন বোর্ডটাকে আরেকবার চেক করে নেব অন্য কিছু প্রবলেম আছে কি না। মেন এখানে এই ট্যাপিং পয়েন্টটা ডিস্টার্ব ছিল, ভলিউম দুটো প্রবলেম ছিল। তো আমি এখন একবার চালিয়ে দেখে নেব বাকি কোনো ডিস্টার্ব আছে কিনা। তো আমি একটু গান চালিয়ে আমি এখন চেক করে নেব লেভেল লাইটটা ঠিক আছে কিনা, দুটো চ্যানেলে সাউন্ড ঠিক আছে কিনা দেখে নেব। বন্ধুরা, গানের লাইন দেওয়া আছে, ভলিউম দুটো দেখুন বাড়ানো আছে, ভলিউম দুটোকে ফুল করা আছে। তো আমি এখন লাইনটা দিয়ে লেভেল পজিশানটা, লেভেল যে পিক লাইট দুটো আপ ডাউন হতো এই দুটাকে চেক করে দেখব। আর এই যে লেভেল লাইট, এই লেভেল লাইটও প্রবলেম ছিল, কারণ সাউন্ডগুলা যে সাউন্ডটা ছিল কম বেশি সাউন্ড ছিল, যার জন্যে পিক লাইটও কম বেশি দেখাচ্ছিল ও লেভেল লাইটও কম বেশি দেখাচ্ছিল। তো আমি এখন অন করতেছি, দেখুন। লেভেল লাইটও ঠিক আছে আর পিক লাইটও ঠিক আছে। তো বন্ধুরা, অ্যাম্প্লিফায়ারটি এখন রেডি হয়ে গেছে। তো সেরকম কিছু অ্যাম্প্লিফায়ারটা প্রবলেম ছিল না, সামান্য প্রবলেম ছিল, অন্য যে মিস্ত্রি দেখেছিল সে ঠিক করতে পারেনি। তো এর ডিস্টার্ব দেখুন, এইখানে এই যে অডিও যে ফ্রিকোয়েন্সি যেটা ঢুকেছে এই ফ্রিকোয়েন্সিটা এখানে লুজ কানেকশান হতো, যার জন্য এখানে প্রবলেমটা দেখা দিত। সেই কারণে এখানে রেজিস্ট্যান্স মেরে সাউন্ডটাকে বাড়িয়ে দিয়েছে, আর এখানেও সাউন্ডটাকে রেজিস্ট্যান্স মেরে বাড়িয়েছে, যার জন্যে লেভেল লাইটটা ডিসব্যালেন্স হয়ে গিয়েছিল। তো এখন অ্যাম্প্লিফায়ারটি ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই। আমি সাউন্ড চেক করে দেখে নিয়েছি, ঠিকই আছে। তো বন্ধুরা, এই যে পিক লাইটে যে আপ ডাউন হয়, সাউন্ড আপ ডাউন হয়, অনেক রকম প্রবলেমও হয়। তো এর আগে আমি অন্য ভিডিওতে দেখেছি ড্রাইভার বোর্ড প্রবলেম থাকলে সেখান থেকেও অনেক সময় এই ডিস্টার্বটা দেখা দেয়। আর এই অ্যাম্প্লিফায়ারটিতে কিন্তু ড্রাইভার বোর্ড দুটো ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। এর এই যে প্যানেল বোর্ড যেটা, এই প্যানেল বোর্ড থেকেই প্রবলেমটা হচ্ছিল। তো আমি এখন অ্যাম্প্লিফায়ারটি রেডি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।